ওয়াও, অসাধারণ কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানি সাধারণত খাসির মাংস দিয়ে হয়, কিন্তু আজকে আমরা রান্না করেছি মুরগির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি। এতে স্বাদের কোনো পরিবর্তন হয়নি। আজকে আমরা দেখাবো কিভাবে মুরগির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি তৈরি করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা রান্না করব 1 কেজি বাসমতি চালের সাথে 1.5 কেজি পরিমাণ মুরগির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি। আমরা কাচ্চি বিরিয়ানির জন্য কি কি মশলা ব্যবহার করব সেটাই আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া, কাঠবাদাম, পেস্তা বাদাম এবং চীনা বাদাম। আরও নিয়ে নিয়েছি জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, টক দই, এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, পোস্তদানা, টমেটো সস। এখন আমি বাদামগুলা বেটে নিব। বাদামগুলা বেটে নেওয়ার আগে হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। বাদাম আর মশলা একসাথে বেটে নিচ্ছি। এখন মাংসটা ম্যারিনেট করব। বিরিয়ানির আসল স্বাদটা আসে মাংস ম্যারিনেট করার উপর। মাংসটা ম্যারিনেট যত ভালো হবে বিরিয়ানিটা তত স্বাদের হবে। তো চলুন আমরা মাংসটা ম্যারিনেট করে নেই। মাংসটা আমরা ম্যারিনেট করে 30 মিনিটের মতো রেখে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া আর বেটে রাখা বাদাম এবং মশলা। এরপর দিয়ে দিচ্ছি টক দই, টমেটো সস, দিয়ে দিচ্ছি ঘি, এরপর দিয়ে দিচ্ছি তেল। যে তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং আলু ভেজে নিয়েছি, আমরা এখন ওই তেলটাই এখানে অ্যাড করে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন 30 মিনিটের জন্য রেখে দিব। এখানে আমরা নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ বাসমতি চাল। ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রাখব। আমরা এখানে 10 থেকে 12টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি বেরেস্তার জন্য। বিরিয়ানির আসল স্বাদটা আসে এই বেরেস্তাতেই। আমরা এখন পেঁয়াজটা বেরেস্তা করে নিব। চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি। তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ পেঁয়াজটা ডুবো তেলে ভাজলে বেরেস্তাটা ভালো হবে, যেহেতু এই বেরেস্তাতেই বিরিয়ানির আসল স্বাদটা আনে। ভালোভাবে নেড়ে বেরেস্তা তৈরি করে নিব, যেন বেরেস্তাটা পুড়ে না যায়। আমরা চুলার জালটা মাঝারি আঁচে রেখে পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। যখন এরকম একটা কালার চলে আসবে তখন চুলার জালটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে হালকা নেড়ে নামিয়ে নিব। এখন আমরা আলুটা ভেজে নিব। আলু ভাজার আগে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি চিনি, একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি জর্দার রং। রংটা দিলে কালারটা দেখতে খুব ভালো লাগবে। এখন এগুলো ভালো করে মিশিয়ে আমরা যেই তেলটা দিয়ে বেরেস্তা করেছি সেই তেলেই আলুটা ভেজে নিব। উপরে হালকা ভাজা হয়ে এলে আমরা নামিয়ে নিব। এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, বিরিয়ানির সাথেই এটা সিদ্ধ হয়ে যাবে। ওকে, মোটামুটি কালারটা চলে এসেছে, আলুটার উপরে ভাজাও হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। এখন একটা পাত্রে পানি বসিয়ে দিচ্ছি চাল সিদ্ধ করার জন্য। পানিতে দিয়ে দিচ্ছি শাহি জিরা, লবণ। ভাতটা ঝরঝরে হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য তেল। পানিতে বলক চলে এসেছে, এখন চালগুলা ছেড়ে দিচ্ছি। চালগুলা পানির ভিতর দিয়ে আমি 80 ভাগ সিদ্ধ করে নিব, বাকিটা দমে সিদ্ধ হবে। চালটা যখন এরকম হবে তখন আমরা নামিয়ে নিব। একটা বড় পাত্র যেটাতে আমরা বিরিয়ানি রান্না করব। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস, তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এরপর উপর দিয়ে ভাতগুলা দিয়ে দিব। ভাতগুলা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি জর্দার রং, দিয়ে দিচ্ছি ঘি, পেঁয়াজ বেরেস্তা, লবণ, কাঁচামরিচ। একইভাবে আবারও ভাত দিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি দুধ, লবণ, পেঁয়াজ বেরেস্তা, ঘি, দিয়ে দিচ্ছি কিচমিচ। এখন বিরিয়ানিটা দমে বসিয়ে দিব
দমে বসিয়ে দেওয়ার জন্য আমি এতটুকু পরিমাণ আটা নিয়ে নিয়েছি। পাত্রের মুখে ভালোভাবে তেল লাগিয়ে নিচ্ছি, এরপর লাগিয়ে দিচ্ছি আটাগুলো ভালোভাবে লাগানোর পর এখন আমি ভালোভাবে ঢেকে দিব, দেখব যেন হাওয়াটা বের না হয়ে যায়। এরপর চুলায় একটা তাওয়া বসিয়ে নিচ্ছি, 10 মিনিট হাই হিটে জাল করে নিব। 10 মিনিট পর চুলার আঁচটা একবারে লো করে দিচ্ছি। 40 মিনিট চুলার লো আঁচে জাল করে নিব, কোনোভাবে যেন হাওয়া না বের হয়ে যায়। এজন্য আমরা উপরে দিয়ে দিচ্ছি একটা শিলপাটা। 40 মিনিট পর আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। সাইডের আটাগুলা ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমরা নিচের মাংস এবং ভাত ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই ঝরঝরে হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার কাচ্চি বিরিয়ানি।